দর্শকবৃন্দ কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন জুয়েল ভাই আপনাদের সামনে নতুন এক ভিডিও নিয়ে হাজির। আজকে আপনাদের দেখাবো স্কাফোল্ডিং আমাদের যে ডিসমেটাল করা হচ্ছে, ভাঙ্গা হচ্ছে। আমার পুরো টিম নিয়ে কাজ করছি, আমি নিজেও কাজ করি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কি দর্শকবৃন্দ, এটা আমাদের সেফটি ভাস্ট। এই হাত লং স্লিপ লাগে। এখন আমি তো টি শার্ট গায়ে দিয়েছি, এটা এই জন্য আমার সেফটি সার দেখলে আমাকে যে কোনো সময় শাস্তি দিতে পারে, সেজন্য এটা আমরা একটা লং স্লিভ আলাদা এক্সট্রা কিনছি। দেখতে পাচ্ছেন এইটা টান দিলে এটার সাথে লেগে থাকে। এই হলো আমাদের ফুল একটা মনে করেন সেফটি ফলো করতেছি। এই যে দেখেন দর্শকবৃন্দ, অল স্কোয়ার আমার কনস্ট্রাকশন সাইডে। এখন আমার কোনো আর সমস্যা নেই। দর্শকবৃন্দ চলে আমরা ঘুরে আসি, আমাদের পুরো টিম নিয়ে আমরা স্কাফোল্ডিং ভাঙতেছি, সেই বিষয়ে আজকে আপনাদের কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে সব ভিডিও দেখবেন। চলুন। তো দর্শকবৃন্দ, ফাইনালি আজকে আমি আছি কাজের এরিয়ায়। আমার পুরো টিম এখানে কাজ করছে। মূলত আজকে এখানে আমাদের কাজ হলো স্কাফোল্ডিং ডিসমেটাল করতে হবে, স্কাফোল্ডিং ভাঙতে হবে। তো আসলে এখানে কাজটা খুবই একটু কষ্টকর, কারণ হলো আউটসাইড ইনসাইড স্কাফোল্ডিং। এখানে যারা অভিজ্ঞ দক্ষ তাদের দ্বারাই এখানে কাজ পরিচালনা করা হচ্ছে। আসলে এখান থেকে যদি কেউ পড়ে যায় তাকে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। সেজন্য আমরা যেগুলো স্কুল ম্যাশন আছে তাদেরকে আমরা বডি হার্ডনেস পরিয়ে আমরা তাদেরকে কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন দুইজন লোক তারা উপর দিকে স্কাফোল্ডিং ভাঙছে, আর সাথে আর তিনজন সাপোর্ট আছে, কারণ তাদের ম্যাটেরিয়ালগুলো যখন রিমুভ করবে সরাবে তখন তারা হেল্প করবে। এখানে আমরা একজন দিয়েই ভাঙ্গা আজকে স্কাফোল্ডিং খুলছি এবং বাকিগুলা হেল্প করছে। দেখতে পাচ্ছেন এখানে তারা পুরো টিম এখানে কাজ করছে। এটা আমাদের আজকে পুরোটাই ভাঙতে হবে। এটা আমাদের উপর থেকে এইভাবে আজকে মেসেজ দেওয়া আছে, অর্ডার দেওয়া আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, আসলে আমি মূলত একজন কনস্ট্রাকশন সাইটের জব করে থাকি। আপনারা যারা জুয়েল আইটি যারা চ্যানেলের সাথে যুক্ত তারা অবশ্যই জানেন। তো দর্শকবৃন্দ, আমরা শ্রমজীবী, আমরা শ্রমিক, আমরা যে যেখানে কাজ করি না কেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা যে যেখানে যে দেশে কাজ করেন না কেন, আমাদের ভালোবাসা আপনাদের জন্য রইল। তো আমরা আসলে দেখতে পাচ্ছেন তো দর্শকবৃন্দ, আমাদের মোটামুটি কাজ শেষ। আজকে আমরা এখানে স্টক করে রাখছি, এখানে স্কাফোল্ডিং দেখতে পাচ্ছেন আমরা, কারণ যেগুলা আমরা আমাদের ভাঙ্গা শেষ এগুলা আমরা রিমুভ করছি। আমাদের এখানে একটা নির্দিষ্ট এলাকায় আছে। আসলে কনস্ট্রাকশন সাইটে সবসময় কাজ যারা করে গোছানো কাজগুলাই বেটার, কারণ এলোমেলো বা যেখানে সেখানে ম্যাটেরিয়াল রাখলে কনস্ট্রাকশন সাইটের পরিবেশ নষ্ট হয়। দেখতে পাচ্ছেন যে আমার পুরো টিম তারা আর কিছু স্কাফোল্ডিং তারা নিয়ে আসছে, ওই এক পাশে আছে। তো দর্শকবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন আমার পুরো টিম দেখতে পাচ্ছেন এই যে এখানে তারা মূলত তৃতীয় তলা থেকে ম্যাটেরিয়ালগুলা ডাউন সাইডে রিমুভ করছে। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে কি জানেন, মানুষের জন্য ভালোবাসা, সকলের জন্য ভালোবাসা হলো ফুলের মতো। ফুলের ঘ্রাণ যেমন গরিব ধনী ছোটলোক বড়লোক সবার জন্যই ফুলের ঘ্রাণ নেওয়া যায়। ফুলের ঘ্রাণ যদি আপনি নাও নিতে চান, জোর করে বাতাসের সাহায্যেও কিন্তু আপনার ফুলের ঘ্রাণটা আপনার অর্থাৎ নাকে পৌঁছে দিবে। দর্শকবৃন্দ, এরকম আমরা সবার প্রতি ভালোবাসা দেখাবো। যে কোনো পেশায় হোক সবাইকে ভালোবাসবেন, সম্মান দেখাবেন। পেশা ছোট হোক বড় হোক সবাইকে সম্মান করবেন। দর্শকবৃন্দ, তো আসলে কাজ আমরা ছোট বড় যেটাই করি না কেন, মানুষের পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।